আসসালামু আলাইকুম। আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম বা সিভিএসকে আমরা দুইটা কম্পোনেন্টে আসলে ভাগ করতে পারি। তো এর মধ্যে একটা কম্পোনেন্ট হচ্ছে হার্ট ইটসেলফ অ্যান্ড ব্লাড ভেসেল, ঠিক আছে? তো ব্লাড ভেসেলের মধ্যে হচ্ছে আমরা জানি দুই ধরনের ব্লাড ভেসেল বিদ্যমান, একটা হচ্ছে আর্টারি আর একটা হচ্ছে ভেইন। তো হার্টের মধ্যে সাধারণত আমরা সাউন্ড শুনতে পাই, হ্যাঁ, 4 ধরনের সাউন্ড আমরা নর্মালি একটা হেলদি পারসনে আমরা শুনতে পাই, এবং আমরা মোটামুটি যারা মেডিকেল প্রফেশনে আছি আমরা সবাই ওই সাউন্ডগুলো শুনেছি। ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড। তো হার্টের মধ্যে নর্মালি সাউন্ড শোনা যায়, কিন্তু আমাদের যে কার্ডিওভাস্কুলার সিস্টেমে হার্টের বাইরে যে কম্পোনেন্ট দুইটা, সেটা হচ্ছে আর্টারি এবং ভেইন। সো আর্টারি এবং ভেনের মধ্যে সচরাচর একটা অ্যাপারেন্টলি হেলদি ব্যক্তির শরীর মানে ব্যক্তির আর্টারি অথবা ভেনের মধ্যে আমরা কোনো ধরনের সাউন্ড শুনতে পাই না, ঠিক আছে? সো যদি আমরা কোনো পার্সনের আর্টারি অথবা ভেনের মধ্যে কোনো ধরনের সাউন্ড শুনতে পাই, তখন সেটাকে আমরা ক্লাসিফাইড করি অ্যাজ এ এক্সট্রা কার্ডিয়াক সাউন্ড হিসেবে, ঠিক আছে? তো যেহেতু আমি প্রথম বললাম যে একটা অ্যাপারেন্টলি হেলদি পার্সনের আর্টারি অথবা ভেনের মধ্যে কোনো ধরনের সাউন্ড শুনতে আমরা পাই না, সো বোঝাই যাচ্ছে যে আমরা যদি কোনো ধরনের সাউন্ড আর্টারি অথবা ভেনে শুনতে পাই তাহলে সেটা হচ্ছে অ্যাবনর্মাল। সো আর্টারিয়াল সাউন্ড অ্যান্ড ভেনাস সাউন্ড দুইটাই হচ্ছে অ্যাবনর্মাল সাউন্ড। কেন অ্যাবনর্মাল? কারণ হচ্ছে এই সাউন্ড দুইটা দিয়ে আমরা অনেক ক্লিনিক্যাল ইম্পর্ট্যান্স বা ইনফরমেশন আমরা গ্যাদার করতে পারি, ঠিক আছে? তো আর্টারির মধ্যে যদি আমরা কোনো ধরনের সাউন্ড পাই, ঠিক আছে, তখন আমরা সেই সাউন্ডটার একটা নাম দেই। সেই সাউন্ডটার নাম হচ্ছে আর্টারিয়াল ব্রুই। তো এই আর্টারিয়াল ব্রুই কেন হয়? আর্টারিয়াল ব্রুই হওয়ার জন্য আসলে আমাদের যে আর্টারিয়াল লুমেন, সেই লুমেনটাকে ন্যারো হইতে হয়। এনি কজ, হ্যাঁ, যে কোনো কারণে যদি আর্টারিয়াল ওয়ালটা ন্যারো হয়ে যায়, অথবা আর্টারির মধ্যে দিয়ে যদি ব্লাড ফ্লোটা বেশি হয়, যেটাকে আমরা হাইপার ডাইনামিক সার্কুলেশন বলি, তো এই দুইটা কন্ডিশন হচ্ছে আমাদের আর্টারিয়াল ব্রুই আমরা পাই। তো আমরা আসলে যারা মেডিসিন পড়াশোনা করি আমরা প্রায়ই শুনেছি কতগুলো টার্ম, সেটা হচ্ছে ক্যারোটিড আর্টারি ব্রুই, রেনাল আর্টারি ব্রুই, মেমারি আর্টারি ব্রুই। তো এই যে ব্রুইগুলা অথবা হেপাটিক ব্রুই, তো এই ব্রুইগুলার দিয়ে আসলে আমরা দুই ধরনের ইনফরমেশন আমরা নিতে পারি। একটা ইনফরমেশন হচ্ছে হয়তো বা ওই যে অর্গানের আর্টারিতে ব্রুই পাচ্ছি, সেই অর্গানের আর্টারিতে মেবি কোনো ন্যারোয়িং হয়েছে অথবা হাইপার ডাইনামিক সার্কুলেশন হয়েছে। এই দুইটা ইনফরমেশন হচ্ছে আমরা এই ব্রুই থেকে আমরা নিতে পারি। এখন আমরা যদি ভেনাস সিস্টেমে চলে আসি, তাহলে ভেনাস সিস্টেমে হচ্ছে আমাদের যে সাউন্ডটা আমরা পাই, একজন অ্যাপারেন্টলি হেলদি পার্সনের ভেনাস সিস্টেমে কোনো সাউন্ড পাওয়া যায় না, ঠিক আছে? তো যদি আমরা কোনো ধরনের সাউন্ড পাই, তখন সেই সাউন্ডকে আমরা বলবো হচ্ছে ভেনাস হাম, ঠিক আছে? ভেনাস হাম। সো ভেনাস হামেরও একটা ইম্পর্টেন্ট বিদ্যমান, যেমন আমরা প্রায় সময় কিছু টার্ম আমরা শুনে থাকি, যেমন হচ্ছে অ্যাবডোমিনাল ভেনাস হাম। তো অ্যাবডোমিনাল ভেনাস হাম যদি আমরা কখনো পাই, তাহলে এটা দিয়ে আমরা যে ইনফরমেশনটা পাবো সেটা হচ্ছে পোর্টাল ভেনাস হাইপারটেনশন। সো পোর্টাল ভেনাস হাইপারটেনশন সচরাচর হয়ে থাকে হচ্ছে সেকেন্ডারি টু লিভার সিরোসিস। তো লিভার সিরোসিসের কারণে সেকেন্ডারিলি আমরা পোর্টাল ভেনাস যে হামটা সেটা পেয়ে থাকি, অথবা আরেকটা হাম আছে সেটা হচ্ছে সার্ভাইকাল ভেনাস হাম। সো এই ভেনাস হাম এবং আর্টেরিয়াল ব্রুই, এই টার্মগুলো আসলে সবার জানা উচিত এবং এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমাদের নেক্সট ভিডিওতে আমরা এগুলো নিয়ে ডিটেলস আরও কথা বলার চেষ্টা করব। সো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, এবং সবাই অবশ্যই আমাদের গ্রুপে আপনাদের ফ্রেন্ড থেকে অ্যাড করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করবেন।